গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দেখো সকাল সকাল আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। আজকে আমাদের কন্যাকুমারী যাওয়ার ট্রেন আছে। দেখো আমরা প্ল্যাটফর্মে চলেও এসেছি। আর অনেকটা হাঁটতে হয়েছিল আমাদের প্ল্যাটফর্মে, কেননা সামনের দিকে ছিল আমাদের কম্পার্টমেন্ট। আর এই দেখো আমরা পৌঁছে গেছি কন্যাকুমারী স্টেশন। কারণ হঠাৎ করে চলে এলাম, তো কারণ ট্রেনে আমার কোনো ভিডিও করা হয়নি। আমরা অটো করে চলে যাব হোটেল। তো দেখো এতটাই টায়ার্ড ছিলাম, চোখ মুখ থেকে বুঝতেই পারছো সবাই, কারণ 42 আওয়ার্স ট্রেন জার্নি ছিল। তো দেখো অটোতে চেপেও পড়েছি, এবার হোটেলের দিকে রওনা দিয়েছি। এখানে একটা ওয়্যাক্স মিউজিয়াম ছিল, আর এটা কী ছিল আমি জানি না, বাট খুব সুন্দর লাগছিলো, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। রাস্তাঘাট এখানকার খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভুল করে আমাদের এখানে অটোওয়ালা নামিয়ে দিয়েছিল, এটা একটা অন্য হোটেল। আমরা তো আর বুঝিনি, আমরা জানিও না, তো এখানে নামিয়ে দিয়েছিল। পরে আবার আমরা ট্যাক্সি করে আমাদের যেতে হলো। দেখো অ্যাকচুয়ালি আমাদের যেখানে যাওয়ার, আর দেখো আমরা পৌঁছেও গেলাম আমাদের অ্যাকচুয়াল হোটেল যেখানে। এই ছিল আমাদের হোটেল। এবার আমরা লিফটে করে ওপরে উঠে যাব। আর এই দেখো আমাদের ব্যালকনি থেকে কত সুন্দর ভিউ ছিল হোটেলের, একদম সমুদ্র পরিষ্কার দেখা যাচ্ছে, নীল জল। আর এই ছিল আমাদের রুম। লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। দেখো আমরা এখন যাচ্ছি যেখানে লঞ্চে উঠবো সেই দিকে। এখানে দেখো শঙ্খগুলো কিভাবে ঢেলে রাখা হয়েছে, আর এখানে কিছু দোকানপাট লোকাল। আমরা পৌঁছেও গেছি লঞ্চ ঘাটে। আর এখানে ঢোকার সিস্টেমটা দেখো কীরকম, যখন খুবই ভিড় হয় এগুলোতে হয়তো অনেক লাইন পড়ে। আর এটা টিকিট কাটার জায়গা, এখান থেকে টিকিট কেটে নিতে হলো। আর এই দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি। এই ছিল লঞ্চে ওঠার লাইন, বিশাল বড়। এখানে রেস্ট নেওয়ারও জায়গা আছে লাইনের মধ্যেখানে, দেখতেই পাচ্ছ তার মানে কতটা বড়। তারপরে দেখো আমরা এগিয়ে চলেছি, এবার আমরা লঞ্চের দিকে যাব। এই দেখো সবাই ছুটোছুটি শুরু করে দিয়েছে, কারণ এখানে খুবই রোদ গরম, তাই আর কি। আর লঞ্চও ছেড়ে দেবে। এখানে অনেক লঞ্চ দাঁড়িয়েও ছিল, আর এদিকে মাছ ধরার নৌকাও ছিল অনেক। আর আমরা হেঁটে চলেছি। দেখো খুবই রোদ ছিল, সবাই ছাতা ইউজ করছে, আর আমি ছাতা ছাড়াই বিন্দাস আছি। এই দেখো আমরা এখানেই যাব। লঞ্চের কাছে এসেও এগেন লাইন, দেখো আমরা আবার লাইনে দাঁড়িয়ে আছি। এত ভিড় অ্যাকচুয়ালি এখানে, দেখো লাইন দেখো। তারপর শেষমেশ আমরা উঠেই পড়লাম, সবাইকে লাইফ জ্যাকেট নিতে হয়েছে। এগুলো এত নোংরা ছিল আর কি বলবো তোমাদের, বাট ওখানে রুলস, সেটা নিতেই হবে, পড়তেই হবে। এখন আমরা নেমে পড়লাম। জাস্ট ভিউটা দেখো এখানে এত সুন্দর, মনে হয় দাঁড়িয়ে থেকে এই দেখতে থাকি আর কি। আর এদিকে মা আর বাবা ডাকছে যে একটা ছবি তুলে এখানে। এই দেখো আমরা এবার মন্দিরের পথে উঠছি আর কি। সাইডে যারা লাইন দিয়েছে ওরা আবার ব্যাক করছে, আর আমরা এদিকে উঠছি। আর এই দেখো এখানে ছিল টিকিট কাটার ব্যবস্থা। টিকিট নেওয়া হয়ে গেছে আমাদের, এবার মন্দিরের দিকে যাওয়া যাক। দেখো কতটা উঁচুতে আমরা অলরেডি উঠে গেছি, নিচ থেকে সমুদ্রটাকে কেমন লাগছে দেখতে। আর এই যে এখানে প্রচণ্ড তাপ, পা দেওয়া যাচ্ছিল না, শুধু এই হোয়াইট যে জায়গাটা দেখছো এই জায়গাটাতে পা দিয়ে হাঁটা যাচ্ছে, ওটা ঠান্ডা। এই ছিল মন্দির, দেখো মন্দিরটা খুবই সুন্দর। এই ছিল সেই জায়গাটা যেখানে বসে স্বামী বিবেকানন্দজি তপস্যা করেছিল। ভিতরটা একটু ঘুরে দেখে নিলাম। দেখো এখানে ছোট্ট ছোট্ট খিড়কি ছিল, মানে ছোটো ছোটো জানলা আর কি। খুব সুন্দর লাগছিল, অল্প অল্প আলো ঢুকছিল ওখান দিয়ে, খুবই সুন্দর, অন্ধকারের মধ্যে আলো আর কি। আর বাইরেটা দেখো, বাইরের দিকটা জাস্ট অনবদ্য, চারিদিকটা সমুদ্র। এটা অ্যাকচুয়ালি মধ্যেখানে, মানে একটা দ্বীপের মতো, ছোট্ট মতো। আর এখানে দেখো বাবা মায়ের ছবি তুলে দিচ্ছে। এটা পুরোটা অ্যাকচুয়ালি ব্ল্যাক এই মন্দিরটা। আর এটা হলো মেন মন্দির, মানে এখানেই উপাসনা করেছিল, মানে যেটা সবাই বললো। মা বাবা দেখো উঠছে, বলছে একটু ছবি তুলে দে, ছবিও তুলে দিলাম। আর এখানে এই দাদাটা মাকে বোঝাচ্ছিল যে অ্যাকচুয়ালি এখানে কী হয়েছে। এবার আমরা একটু নিচের দিকে নামছি। নিচে মানে এটা একটু লেয়ার লেয়ার, মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এরম টাইপের বলতে পারো। তো আমরা একটু এক ধাপ নিচে নেমে এলাম।
আর এখান থেকে এবার ভিউটা দেখো, মানে এত সুন্দর লাগছিল দেখতে, মানে ভাষায় প্রকাশ করা যায় না কি, এখান থেকে যেতেই ইচ্ছা করবে না আসলে একবার, দারুণ জায়গা। ফাইনালি আমরা এবার মন্দির থেকে নেমে যাচ্ছি একদম নিচে। আর এই জায়গাটা দেখো, ঢেউটা এসে এখানে ধাক্কা খাচ্ছে আর কেমন পেছন দিকে সরে যাচ্ছে। এবার আমাদের ফেরার পালা, দেখো আমরা লঞ্চে উঠে নিচ্ছি। এই লাইফ জ্যাকেটগুলো এতটাই নোংরা যে পড়তে পর্যন্ত ইচ্ছা করছিল না। আর এদিকে লঞ্চ ছেড়ে দিচ্ছিল, তাই মা দৌড়াদৌড়ি করছিল, তো উঠেই পড়লাম ফাইনালি। দেখো আমরা এই পারে তো পৌঁছেই গেছি, বাট এখানে এসে আবার বাবার জন্য ওয়েট করছি, কারণ বাবা জুতো ফেলে দিয়ে চলে এসেছিলো ওখানে, তাই আবার আনতে গেল। আর আমরা এখানে দাঁড়িয়ে বাবার জন্য ওয়েট করছিলাম। আর ওদিকে ড্রোন উঠছিল, তাই সবাই ড্রোন দেখতে ব্যস্ত ছিল। আমি মাকে বললাম চলো আমরা একটু এগোই, সামনের দিকে যাই, দেখি কি আছে। আর এত গরম লেগেছিলো, দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেয়ে নিলাম একটু। এতটাই খাড়াই যে উঠতে এত কষ্ট হচ্ছে। এখানে কত ঝিনুকের জিনিস বিক্রি হচ্ছিল, আর পাশে ফুচকাও ছিল, ফেভারিট জিনিস, বাট ওখানে খাইনি। আর দেখো আমরা বিচের দিকে প্রায় চলে এসেছি। এটা ছিল গান্ধী আশ্রম, তো ওখানে ঢুকলাম। এটা হলো গান্ধী টেম্পল, দেখো সব হোয়াইট। তো তোমরা দেখতে থাকো, এখানে কী কী আছে আমি পুরোটাই কভার করে নিচ্ছি। মায়ের পায়ের অবস্থা খুবই খারাপ, মা বুঝতে পারছে না, এখানে ঘোরাচ্ছে, আমি তাও টেনে টেনে নিয়ে আসছি, দেখা যাক কী হয়। এটা গান্ধী টেম্পলের সেকেন্ড ফ্লোর। এটা পুরোটাই হোয়াইটের উপরেই আছে। এখানে দেখো নিচেটা পুরো দেখা যাচ্ছে। আর ওইদিকে সামনে ফ্রন্টটা আছে, দেখাচ্ছি, সামনেই সমুদ্র। চুলগুলো একটু অ্যাভয়েড করো, চুলগুলো উড়ে একদম যাতা অবস্থা হয়ে গেছে হাওয়ায়। এই যে এখানটা এসে এরকম, মা পুরো টায়ার্ড, বলছে আমি বসি আর কোথাও যাব না। মা বসে বললো। আর দেখো এখানে পুরো মার্কেটটা আছে। এই যে এই রাস্তা দিয়ে আমরা আসছিলাম, এই রাস্তা দিয়ে সোজা এটা সমুদ্রে যাচ্ছে। দেখো এখানে নামার মতো একদমই সিচুয়েশন নেই, কেননা সব জায়গাতেই পাথর। এই যে, আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে বিবেকানন্দর রক, এই যে এখানে আমরা গেছিলাম। দারুণ জায়গা। আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি, একটু বসে আছি। দেখো পেছনেই সমুদ্র, প্রচণ্ড হাওয়া। আর মা বাবাকে ফোন করছে, কারণ বাবা এক জায়গায় একটুখানি ফেসে গেছে, পরে বলবো স্টোরিটা কি। তারপর আমরা চলে এলাম একটু এখানে লোকাল যে শপগুলো আছে মন্দিরের আশেপাশে, সেইগুলো একটু দেখছিলাম ঘুরে ফিরে। আর মা এখানে একটুখানি শঙ্খ দেখছিল, বাট মা যেমন চাইছিল তেমন পেল না, তাই আর নেয়নি। দেখো এখানে মন্দিরের সমস্ত প্রসাদ খাওয়ার সিস্টেম। আর এই যে এখানে কুয়ো আছে জলের। এই দেখো আমরা হাঁটছি, আসলে জুতো খুলে ঢুকতে হয়েছে, পায়ে প্রচণ্ড লাগছে। অনেক পুরনো মন্দিরটা, এটা হচ্ছে কন্যাকুমারী টেম্পল যেটা, সেটা বিবেকানন্দ রকের পাশেই। দেখো এখানে রান্না টান্না হয়, পুরো মন্দির এরিয়াটা আর কি। মা আর হাঁটতে পারছে না, দাঁড়িয়ে পড়েছে। এখানে মন্দিরের ভেতরে ক্যামেরা বা ফোন কিছু অ্যালাউ ছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। দেখো বাইরে বেরিয়ে এসেছি, মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম ওয়াটার ফাউন্টেন শো দেখতে। এখানে বেশ কিছুক্ষণ আমাদের এখানে ওয়েটও করতে হয়েছিল, কারণ লোক ফুলফিল না হওয়া অবধি এখানে স্টার্ট হয় না। তো আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, সবাই গল্প করছিলাম। আর এখানে দেখো টিকিটও কেটে নেওয়া হয়ে গেছে। এখানে শো শুরু হওয়ার টাইম হয়ে গেছে, তাই দেখো এখানে ঢুকে পড়লাম, এইখানটাতেই হবে।
আর এইদিকে বা সাইডে দেখো ছিল বসার জায়গা, এখানে গ্যালারি সিস্টেম করা ছিল। আমরা সবাই এখানে উঠেই বসে পড়লাম, তারপর শুরু হয়ে গেল। உங்களுக்காக நாங்கள் அறிமுகப்படுத்துகிறோம். மியூசிக்கல் ஃபவுண்டனை காண வருகை தந்திருக்கும் அனைத்து சுற்றுலா பயணிகளையும் எங்கள் மியூசிக்கல் ஃபவுண்டன் சார்பாக வரவேற்கிறோம். তারপর আমরা হোটেলে ফিরে এলাম, আর এখানে এসে সন্ধ্যাবেলা স্ন্যাক্স, এখানে চিকেন পকোড়া ছিল আর চা ছিল, আমি তো চা খাইনি, তো চিকেন পকোড়াই খাচ্ছিলাম বসে বসে। আর এখানে দেখো আমরা মন্দিরের কতটা কাছে ছিল আমাদের হোটেলটা, একদম ব্যালকনি থেকে এটা দেখা যাচ্ছে। রাতে ডিনারে ছিল রুটি, ঢ্যাঁড়সের তরকারি আর চিকেন, আর লাস্টে একটা আইসক্রিম খেয়ে নিলাম। আমরা রুমে চলে এসেছি, দেখো এখন আমাদের অনেক লাগেজ প্যাক করতে হবে, কারণ কালকে সকালেই আবার আমাদের বেরোতে হবে, এই হোটেল ছাড়তে হবে। তো এখন অনেক কাজ, আজকের ব্লগটা এইটুকুই থাকলো। টাটা, গুড নাইট।